হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আজকে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। এখন আছি আমি কমলাপুর রেলওয়ে স্টেশন। এখানে এসেছি ঢাকা টু সিকিম ট্রেনের টিকিট কাটার জন্য। মিতালি এক্সপ্রেসের টিকিট ৩৮৬০ টাকাতে আমি এইখান থেকে কাটবো। সো অলরেডি আমি লাইনে দাঁড়িয়ে পড়েছি। এক সাইডে হচ্ছে কলকাতার লাইন, আরেকটা হচ্ছে সিকিমের লাইন। সিএনজিতে করে এখন আমি ক্যান্টনমেন্টের দিকে এগিয়ে যাচ্ছি। ক্যান্টনমেন্ট রেলওয়ে স্টেশন থেকেই শিলিগুড়ির উদ্দেশ্যে ট্রেন ছেড়ে যাবে রাত 9:30টাতে। তো আমার একটু লেট হয়ে গিয়েছে, কারণ আমি সব কিছু গোছগাছ করে বের হতে খুব দেরি করে ফেলেছি। আমি খুব টেনশনে ছিলাম যে আমি রাইট টাইমে স্টেশনে পৌঁছাতে পারবো কি না, কারণ রাস্তায় প্রচুর ট্রাফিক ছিল। সো মামা আমার জন্য অনেক ট্রাই করে টাইমলি আমাকে একদম শেষ মুহূর্তে আমি ইমিগ্রেশন কমপ্লিট করলাম এবং ট্রেনের সামনে এসে চলে এসেছি। এখন ট্রেনে উঠে পড়ছি, একটু পরে ট্রেন ছেড়ে দেবে। আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে ঠিক 9:30টাতে। এখন থেকে প্রায় 8 ঘন্টা সময় লাগবে আমরা শিলিগুড়ি পৌঁছাতে। মূলত ট্রেনটি খুবই আস্তে আস্তে যাচ্ছে। আমি দেখাচ্ছি আপনাদেরকে ট্রেনটা ঘুরে, যে ট্রেনটার ভিতরের কম্পার্টমেন্টগুলা এবং টয়লেট চেয়ারগুলা কীভাবে আছে আমি দেখাবো আপনাদেরকে। সো দেখতে থাকুন আমার ভিডিওটা। এই হচ্ছে ওয়াশরুম ট্রেনের। মোটামুটি ভালোই বলা চলে, ক্লিন ছিল। এই হচ্ছে টয়লেট, এখানে পুশ আছে, তারপরে লো কামোড। সকাল হয়ে গিয়েছে অলরেডি। আমরা এখন বাংলাদেশের বর্ডারের শেষ প্রান্তে আছি। কিছুক্ষণের মধ্যেই আমরা বর্ডার ক্রস করব। পুরো ট্রেনটি এসি কোচ। আপনি চাইলে চেয়ার কোচে যেতে পারবেন এবং আপনি এসি বাসেও যেতে পারবেন। তো আমি চেয়ার কোচে নিয়েছি, একটু রিজনেবল প্রাইসেও, মাত্র ৩৮৬০ টাকাতে। আগে আরও প্রাইস কম ছিল, ডলারের রেট বেড়ে যাওয়ার কারণে ট্রেনের টিকিটের প্রাইসও বেড়ে গিয়েছে। চলে এসেছি এখন আমরা বাংলাদেশের শেষ প্রান্তে। এখন আমাদের ট্রেনটি ইন্ডিয়ান বর্ডারে, আর অল্প সময়ের মধ্যেই আমরা ইন্ডিয়ার ভূখণ্ডে চলে যাব। অলরেডি আমরা পশ্চিমবঙ্গের আসাম রাজ্যে, এই আসাম রাজ্য দিয়েই আমরা ইন্ডিয়াতে প্রবেশ করছি। 1 ঘন্টার মতন সময়ের মধ্যেই আমরা শিলিগুড়িতে পৌঁছে যাব, যেটাকে বলে চেয়ার কোচ কম্পার্টমেন্ট। ভিতরে এখানে চা বিক্রি করছে। আমার কাছে খুবই ভালো লেগেছে যে অল্প টাকাতেও শিলিগুড়িতে যাওয়া যাবে, এবং আমার কাছে এই ট্রেন জার্নিটা খুবই ভালো লেগেছে। কোনো ক্লান্তি ভাব আসেনি, এবং ট্রেনটা মোটামুটি ভালোই ফাঁকা ছিল। যেহেতু এখন ট্রেনের কস্ট অনেকটাই বেড়ে গিয়েছে, যার কারণে যাত্রী সংখ্যাও কম ছিল তুলনামূলক। তো এই সুন্দর প্রকৃতির রূপ দেখতে দেখতে আমরা শিলিগুড়ির দিকে এগিয়ে যাচ্ছি। আসলে আপনি যখন ফ্রেন্ড সার্কেলের সাথে ঘুরতে যাবেন সেটার একটা মজা, এবং একা যখন ঘুরতে যাবেন সেটার আরেকটা মজা। সো সেটা বোঝার জন্য অবশ্যই আপনাকে একা ট্রাভেল করতে হবে। চেষ্টা করি সবাইকে নিয়ে ঘুরতে যাওয়ার, কিন্তু অনেকটা সময় সম্ভব হয় না, যার কারণে এবার আমি একাই ঘুরতে চলে এসেছি সিকিমে। শিলিগুড়ি রেলওয়ে স্টেশনে চলে এসেছি এনজিপিতে। আর কিছুক্ষণের মধ্যেই আমরা ইমিগ্রেশন পয়েন্টে চলে আসব। আমরা ইমিগ্রেশনের সিরিয়ালে দাঁড়িয়ে পড়েছি। আমাদের একটু পরে ইমিগ্রেশন শুরু হয়ে যাবে। আমরা এখন এই ইমিগ্রেশন রুমটিতে বসে আছি। একজন করে আমাদেরকে কল করছে ইমিগ্রেশনের জন্য। আমাদের অলরেডি ইমিগ্রেশন শেষ। এখন আমরা এই রেল স্টেশন থেকে বের হয়ে গিয়েছি। এই হচ্ছে নিউ জলপাইগুড়ি রেলওয়ে স্টেশন। আমরা একটি টোটো ভাড়া করে চলে যাচ্ছি শিলিগুড়িতে। সেখানে যেয়ে আমরা কিছু কেনাকাটা করব এবং আমরা ব্রেকফাস্টটা করে নেব। ব্রেকফাস্ট করেই আমরা সিকিমের উদ্দেশ্যে রওনা দিব একটি ট্যাক্সি ভাড়া করে। আমরা অলরেডি ট্যাক্সি ভাড়া করে ফেলেছি। আমাদের ট্যাক্সি ভাড়া নিয়েছে 3000 রুপি। আমার সাথে আছে গাফার ভাই এবং অনেক। আসার মাঝেই এই দুজনের সাথে আমার পরিচয় হয়েছে। তারা খুবই ভালো মনের মানুষ। আমি তাদের সাথে কথা বলে আমার খুবই ভালো লেগেছে, তাই আমি ডিসিশন নিলাম, আমি যেহেতু একাই, সো তাদের সাথেই আমার এই যাত্রাটা শুরু করব। তাই আমরা 3 জন মিলে আমরা ট্যাক্সিটি ভাড়া করে ফেলেছি। অলরেডি সিকিমের উদ্দেশ্যে অনেকটা পথ এগিয়ে এসেছি। শিলিগুড়ি থেকে সিকিমের রাজধানী গ্যাংটকে পৌঁছাতে আমাদের সময় লাগবে প্রায় 7 থেকে 8 ঘন্টা, এবং এই শিলিগুড়ি থেকে
গ্যাংটকের দূরত্ব 130 কিলোমিটার। পাহাড়ের উঁচু নিচু পথ দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি সিকিমের রাজধানী গ্যাংটক। আমার কাছে খুবই ভালো লাগছে, চারপাশে অপরূপ সৌন্দর্য যা ভাষায় প্রকাশ করার মতো না। আপনারা দেখতেই পাচ্ছেন যে কতটা সুন্দর লাগছে এই রুট থেকে পাহাড়গুলোকে দেখতে। আমরা অনেকগুলো মানকি এই রোডের সাইডে দেখতে পেলাম। এখানে যে নদীটা চলে গিয়েছে এটা হচ্ছে তিস্তা নদী। এই তিস্তা নদীর পাশেই এই রোডটি অবস্থিত। আমরা সিকিমে চলে এসেছি। এটা হচ্ছে সিকিমের এন্ট্রি পয়েন্ট গেট। এখান থেকেই আমাদের সিকিমের জন্য পারমিশন নিতে হবে। অবশেষে আমরা সিকিমের রাজধানী গ্যাংটকে এসে পৌঁছালাম। এখন সময় রাত 8টা। এখন আমরা খুব আর্লি এখান থেকে ডিনার করে নিব। ডিনারের মেনু আপনারা দেখতে পাচ্ছেন। এখানে থালি পাওয়া যায় এবং বিভিন্ন রকমের চিকেন আইটেম পাওয়া যায়। থালি নিয়ে নিলাম। সো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আমি আপনাদেরকে পুরোপুরি ইনফরমেশন দিতে পেরেছি। যদি আরও কিছু জানার থাকে আপনারা কমেন্ট করতে পারেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।